আমি সেই বর্ষা যাকে আপনারা চৈত্রের প্রখর রৌদ্রে আবার বৈশাখের দাবানল থেকে বাঁচার জন্য শুষ্ক কণ্ঠে ডাকেন। আমি সেই বর্ষা যাকে কৃষক আসমান জমিন নিজের প্রয়োজনে ডাকেন, আর তোমার প্রকৃত দূষণে অতিরিক্ত এলে বলেন অভিশাপ। আমি সেই বর্ষা যাকে কপুত কপতিরা দামি গাড়ির জানালা খুলে নীরা বিলেই আমায় নিয়ে করেন মাখামাখি, আর অজান্তে কপতির কোলে বৃষ্টি এলে কপতের মাথায় পড়ে বজ্রপাত, ছুটে যায় কবিরাজ ডাক্তার আরও কত কি, সবই দোষ তখন বর্ষা। আমি সেই বর্ষা, আমার জন্য কালো মেঘে ডেকেছে আকাশ, শ্রাবণের এলো মিলো হাওয়া বয়, সন্ধে নেমেছে যুবতীর সারা শরীরে, তবু মনের আকুতি একটু একটু চাওয়া পাওয়ার উর্জিত আবেগ, আনন্দময় কিছু মুহূর্ত কিছু সময় সঞ্চিত কিছু অনুভবে আসে, মনে হবে আয় বৃষ্টি ছেপে, ছাতা হাতে দুজনে রাস্তায় দাঁড়িয়ে সব কিছু যাই ভুলে। আমি সেই বর্ষার যার বৃষ্টি ভরা যৌবনে সদা অনুভবে অনুরাগে নীরবে নিভৃতে টুপ টাপ টুপ টাপ টুপ শব্দ শোনার জন্য আপনার অধীর আগ্রহে অপেক্ষা করেন। শ্রাবণের তৃপ্তি পাওয়ার পর ফুরিয়ে যাওয়া সিগারেটের মতো দূরে ছুঁড়ে দিতে চান, আর আগমনের গান শোনার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে আপনাদের মন। উঁকিতে উঁকিতে চন্দ্রিমার শীতল প্রভায় আমায় মনে হয় অপয়া, মনের কল্পলোকে নতুনকে পাওয়ার জন্য আমার ছায়া মারাতে তখন আপনাদের বিবেকে বাঁধে।